আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের যাওয়ার জায়গাগুলোতে। প্রচুর ঘুরবো আজকে। সামনে দেখতেই পাচ্ছ একদম চড়াই রাস্তা, ভীষণই খাড়া রাস্তা। এই দেখো, তো চলো যেতে যেতে অনেক কিছু দেখা হবে। এই সুন্দর পাহাড়, সুন্দরী শিটং আর কমলা লেবুর দেশ। এটা হলো নামথিং পোকরি। বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর জল থাকে এবং একটা দারুণ জিনিস যেটা হচ্ছে, তোমরা অনেকেই হয়তো সালামান্ডারের নাম শুনেছো, যে ডাইনোসরাসের একটা প্রজাতি। সেই ডাইনোসরাসের প্রজাতি কিন্তু এখানে দেখতে পাওয়া যায় বর্ষাকালে। সেই সালামান্ডার কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আর আমাদের তো চোখে এখনো পড়েনি। এখানে কিন্তু প্রচুর জল থাকে এই নামথিং পোকরিতে। দুর্দান্ত পরিবেশ, আর আজকে ওয়েদারও খুব সুন্দর। তো আমরা এখন যাচ্ছি নামথিং পোকরির এই রাস্তাটাতে। এইখানেই দেখা যায় স্যালামান্ডার প্রজাতি। এই হলো নামথিং পোকরি। দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে নামথিং পোকরি, শিটং এর এটা অবস্থিত। আর পোকরি কথা অর্থ হচ্ছে লেক, মানে আমরা যেটা লেক বলি বা বড় পুকুর, বড় জলাশয়, এটা হচ্ছে সেই নামথিং পোকরি মানে লেক। আর এখানে কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে জল থাকে, এই জায়গার পুরো জলে ভর্তি থাকে। দুর্দান্ত পরিবেশ, পাইন গাছের অসাধারণ একটা প্রকৃতি। আজকে ওয়েদার দুর্দান্ত। আমাদের তো এই বছর এই ট্রিপ দুর্দান্ত সাকসেসফুল। ওয়েদার এত সুন্দর এবং পরিবেশ প্রকৃতি কখনো মানুষকে ধোঁকা দেয় না, সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। আবার অনেক সময় প্রকৃতি ধোঁকাও দেয়। যদি কখনো ওয়েদার খারাপ থাকে না, তো একদম ম্যাচাকার হয়ে যেতে পারে। চলো আর একটু উপরের দিকে আমরা যাচ্ছি। পাইন গাছের জঙ্গল, উপরের দিকে যাওয়া যাক, উপরে কি আছে। নামথিং পোকরি দেখবার পর ঠিক 50 মিটার উপরের দিকে উঠলেই দেখতে পাবে প্রচুর পরিমাণে সিনকোনা গাছ চাষ হয়ে আছে। এই সিনকোনা গাছ থেকেই কিন্তু কুইনাইন তৈরি হয়, মানে প্রচুর ওষুধ কিন্তু তৈরি হয় এই সিনকোনা গাছ থেকে। অর্থাৎ এই সিনকোনা গাছের ছাল থেকেই তৈরি হয় কুইনাইন, যা আমাদের প্রচুর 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 ওষুধ তৈরিতে সাহায্য করে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন যে জঙ্গলটার মধ্যে দিয়ে যাচ্ছি, এই জঙ্গলটা কিন্তু পুরোটাই সিনকোনা গাছের চাষ করা এবং ঘন জঙ্গল, এবং এই জঙ্গলের চারিদিকে শুধু সিনকোনা গাছ। অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগছে আমাদের। এই প্রথম সিনকোনা গাছ দেখতে পেলাম।
নামথিং পোখরির ঠিক ওপরে কিন্তু একটা শিব মন্দির আছে, দুর্দান্ত পাহাড়ি শিব মন্দির। মহাদেব বসে আছে পাহাড়ের ওপরে, যদিও পাহাড় তার ফেভারিট জায়গা। অনেকটা উপরে হাঁপ লেগে যাচ্ছে আসতে গিয়ে। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। এরপর আমরা যে জায়গাটা দেখতে পাবো সেটা হলো অহলধারা ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু অনেক কিছুই দেখা যায়। জায়গাটা ভীষণই সুন্দর, দুর্দান্ত। গাড়ি ভেতরে নিয়ে যাওয়া যেতে পারে, 50 টাকা করে চার্জ এক একটা গাড়ি। অহলধারা ভিউ পয়েন্ট, এখানেও কিন্তু হোমস্টে আছে। দুর্দান্ত সব ভিউ এখান থেকে কিন্তু দেখা যায়। এখানে প্রচুর হোমস্টে আছে চা বাগানের মাঝে। দুর্দান্ত, এটা একটা দারুণ ভিউ পয়েন্ট। নিচে তিস্তা নদী, বহুত আচ্ছা, খুব সুন্দর, দুর্দান্ত পরিবেশ আর দুর্দান্ত ওয়েদার আজকে। মনে পড়ছে কোথায় এমন ধুমড়ো পাহাড়? এই সেই ধুমড়ো পাহাড়। কাঞ্চনজঙ্ঘার একটা টুকরো দেখা যাচ্ছে। অনেকগুলো ভিউ পয়েন্ট আছে এখান থেকে দেখার মতন। ওই যে সেই তিস্তা নদী, আমি একটু জুম করে দেখাই। যে ভয়ঙ্কর ধস নেমেছিল, ওই যে মনে হচ্ছে সেই ড্যামটা, সেই ড্যাম ভেঙে প্রচুর জল কিন্তু সব নষ্ট করে দিয়েছিল। চলো সামনে যাওয়া যাক, আমরা অন্য কোনো ভিউ পয়েন্টে যাব। এটা হচ্ছে অহলধারা ভিউ পয়েंट। धीरे धीरे जाना है हम लोगों का। डर के आगे जीत तो है, लेकिन ड्यू लगेगा, ड्यू चाहिए। এত অপূর্ব দৃশ্য দেখে লোভ সামলাতে না পেরে একটু রিস্ক নিয়ে পাহাড়ের কর্নারে বসেই পড়লাম একটু ফটো সেশন করার জন্য। সুন্দরী শিটংয়ের সবচেয়ে সৌন্দর্যতা এই কমলা লেবু, আর কমলা লেবুর কিন্তু সব থেকে বেশি চাষ হয় এই শিটংয়ে। এখন কমলা লেবু পেকে যাওয়ার সময়, প্রচুর কমলা লেবু পেকে আছে, এই দেখো।
যেটা বলেছিলাম যে এই হলো শিটংয়ের সবথেকে সুন্দর কমলালেবুর চাষের জায়গা। তো আমি তোমাদেরকে একবার ভেতরের কমলালেবুর বাগানটাতে দেখাই। কিন্তু এখানে আসতে গেলে কিন্তু তোমাকে 50 টাকা টিকিট কেটে আসতে হবে। অনেক গার্ডেন আছে যেগুলোতে ফ্রি আছে, বাট আমি যেটাতে এসেছি এটা কিন্তু 50 টাকা টিকিট আছে। চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে যে কমলালেবুর বাগানটা কত সুন্দর তৈরি করেছেন এরা। একবার বুঝতেই পারছো কি সুন্দর এই টাইমে কমলালেবু পাকে। তো দেখো পুরো একদম সুন্দর হয়ে আছে, দুর্দান্ত। बिछड़ जाए कहीं हम मगर और सुनी सी लगे तुम्हें जीवन में रहना कभी अलविदा ना कहना कभी अलविदा ना कहना चलते चलते मेरे ये गीत याद रखना कभी अलविदा ना कहना তোমরা ওখানে যেটা দেখে শুনলাম ওই ফলটা শুনলাম। হ্যাঁ, ফলটা কাঁচা খাওয়া যায়? ওটা না, হ্যাঁ না, তা কি করতে হবে? কোয়াশ রান্না করে খেতে। ভাই দেখতে পাচ্ছিস?
এটা কিন্তু যোগীঘাট ব্রিজ, যেটা কিনা বাবা রামদেব এই যোগীঘাট ব্রিজটাকে উদ্বোধন করেছিলেন। একবার যোগীঘাট ব্রিজটা আমি দেখিয়ে দিই। নিচ থেকে ইয়াং নদী চলে গেছে, সেটাও একবার দেখাবো। আগে কিন্তু এখানে কয়েক বছর আগে কিন্তু এখানে একটা কাঠের ব্রিজ ছিল এবং ঝুলন্ত ব্রিজ ছিল। সেই ব্রিজটা দিয়ে কিন্তু সবাই যাতায়াত করতো। পরবর্তীকালে এই ব্রিজটা তৈরি হয় এবং সেই ব্রিজটার যে কাঠের ব্রিজটা ছিল সেটা হচ্ছে এটা, ঝুলন্ত কাঠের ব্রিজ ছিল। আর নিচ দিয়ে ইয়াং নদী চলে গেছে। একবার আমি তোমাদেরকে দেখাই। দুর্দান্ত দুর্দান্ত, কোনো মানে ভাষায় প্রকাশ করে বলবার মতন নেই যে কতটা সুন্দর, অপূর্ব দৃশ্য। এই দেখো, রিয়াং নদী বয়ে চলেছে তার নিজের ধারায়, দুর্দান্ত লাগছে। চলো আমরা ভিতরে যাই, রিয়াং নদীর কতটা ভেতরে আমরা যেতে পারি একবার দেখব। বাবা, ও তো এসেই যাচ্ছে। এরম করে হ্যাঁ,
শিটংয়ে কিন্তু আরও একটি সুন্দর দেখার জায়গা আছে, সেটা হলো রবীন্দ্রনাথের স্মৃতিবিজড়িত জায়গা মংপু, রবীন্দ্রনাথের বাড়ি। রবীন্দ্রনাথ আমাদের প্রেরণা, আমাদের ভালোবাসা, আমাদের আবেগ। তাই যদি কখনো শিটং যাও, অবশ্যই মনে করে মংপু অবশ্যই যাবে। শুধু রবীন্দ্রনাথের বাড়ি নয়, ওখানে কিন্তু কুইনাইন ফ্যাক্টরিও রয়েছে, অবশ্যই মনে করে দেখে আসবে। এই ট্রিপে আমাদের আর সেই জায়গাটা দেখা হয়নি, যদি কখনো আবার যাই অবশ্যই দেখব। তাহলে এখানেই শেষ করছি শিটং ভ্রমণের পার্ট 2। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে আবারও কখনো কোনো জায়গায়, কোনোখানে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সঙ্গে থেকো।